গাইস এই ছেলেগুলি একটা লেজার লাইট কুড়িয়ে পায় যেটা কিনা খুবই পাওয়ারফুল। যখন এরা লেজার লাইটটা অন করে তখন কিছু সময়ের মধ্যে লেজার লাইটটা অটোমেটিক বড় হতে লাগে। আর এই লাইটটা কতটা পাওয়ারফুল সেটা দেখার জন্য এটা দিয়ে কিছু জিনিসও কাটা হয়, কিন্তু এরা লক্ষ্য করে দেখলো যে যত সময় এগোচ্ছে এই লাইটটা ততই বড় হচ্ছে। এই জন্য ছেলেগুলি বাড়ির বাইরে চলে যাওয়ার সিদ্ধান্ত নেয়। এরপর ছেলেগুলি মিলে যা করলো সেটা দেখলে আপনারাও অবাক হয়ে যাবেন, কিন্তু তার আগে কেটিএম পছন্দ তো লাইক করুন, থার পছন্দ করেন তো চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর এই ফলটির নাম কি সেটা কমেন্ট করে বলুন। যখন এরা রাস্তায় বেরোয় তখন সেখানে একটা পুলিশ অফিসার চলে আসে, যাকে দেখে ছেলেগুলি ভয়ে হ্যান্ডস আপ করে। আবার সেই টাইমে আকাশে একটা প্লেন যাচ্ছিল যেটা লেজার লাইটে টাচ হয়ে ব্লাস্ট হয়ে যায়। তখনই এই ছেলেটি স্ক্রু ড্রাইভার দিয়ে লেজারের লাইটটা অফ করে দেয়।